হ্যাঁ, তোকে কবে থেকে বলছি যে আমাকে একটা ফোন কিনে দে। আরে এই মাসে আমি কোথা থেকে দেবো? আমি কিছু জানি না, ব্যাস আমার এই মাসে চাই তো চাই। আরে সকাল সকাল কি এত চিল্লামিল হচ্ছে? শুনুন, আপনার ঘর ভাড়াটা কালকে টাইম মতো আপনার ঘরে পৌঁছে যাবে, ঠিক আছে? আর হ্যাঁ, আমার বোনকে নিয়ে আপনার তো ভাবতে হবে, ঠিক আছে? আসুন, দরজাটা দিয়ে দে, আমি আসলাম, টাইম মতো খেয়ে নিবি, ঠিক আছে? সন্ধ্যার পর তুলবি কিন্তু, আর আজকে আমার একটু আসতে মনে লেট হবে। আজকে আসলাম, ওই দরজাটা দিয়ে দে। আচ্ছা শোন না, বলছি কি, তোদের দোকানে ইএমআইতে ফোন পাওয়া যায়? আধার কার্ডটা বাড়িতে রেখে এসেছি। আচ্ছা শোন, আমি আমি আধার কার্ডটা বাড়ি থেকে নিয়ে আসি। তারপরে আচ্ছা তুমি ফেসবুক করবে বললে না, এই দেখো আমি তোমার জন্য কি এনেছি। ফোন আমি যে তোমাকে এটা দিচ্ছি, তার বদলে তোমাকেও তো আমার জন্য কিছু করতে হবে। আরে দরকার তোমার, তোমার সাথে অনেক কিছুই গো, কিন্তু প্লিজ আমার কাছে এসো, প্লিজ কাছে। তাহলে অনুশোনা, আমি আসি এবার, ঠিক আছে? আবার পরে আসবো। কিন্তু আপনার বোনের সাথে ফুলসজ্জাটা তো ভালোই হলো, এ মাসের ভাড়াটা দিতে হবে না, ঠিক আছে? আপনার বোন যে আমায় মজা দিয়েছে, তাতে হলাম ভাড়াটা নালে এই মাসে মাফি করে দিই, ঠিক আছে? যতবারই মনে করছি না ওর কথাটা, আমার পরাণটা জ্বলে পুড়ে খাক হয়ে যাচ্ছে। আরে শালা বাবু, যে তুমি কি আমার বোনকে বিয়ে করবে? বিয়ে? আপনার কি মাথাটা খারাপ হয়ে গেছে নাকি? এখনকার দিনে কেউ বিয়ে টিয়ে করে? সত্যি করে বলো নু, ফোনটা কে দিয়েছে? আকাশ দা, ভুল হয়ে গেছে দাদা, আর কোনোদিন হবে না দাদা, তোর পায়ে দাদা ভুল হয়ে গেছে। আমার আর্থিক অবস্থা খারাপ, তোকে ফোন দিতে না পারে এটা কি আমার খুব বড় অপরাধ ছিল বল? তুই কেন ওই আকাশের কাছে নিজেকে বিলিয়ে দিলি? তার মানে তুমি আমার বোনকে বিয়ে করবে না, তাই তো? কোনো দিনের জন্যই না, মনের ভুলেও কি সেই বিয়ে আর করা যায়? এখন বিয়ে দিয়ে করে আজকে এই কেন? আরে ভাই, এবার তোর পালা। এই অনু, অনু এই দেখ, দেখ না, দেখ তো দাদা এসেছে, তাকা না, তাকা তাকা বোন, দেখ দেখ, আমি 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 আজকেই তোর জন্য একটা বড় ফোন নিয়ে আসবো, বিশ্বাস কর তোর দাদা এসেছে। একবার চোখ খুলে তাকা না বোন, তাকা না। থেকে বড় অপরাধী আমি, তোকে সত্যি ফোন দিতে না পারাটা আমার অপরাধ ছিল, তাই আজকের দিনে আমি সব থেকে বড় অপরাধী। তুইও আমায় ছেড়ে চলে গেলি, আমার জীবনে আর কেউ রইল না, কেউ রইল না।